হ্যালো আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সানশাইন ইজ 4B এন্ড ওয়েলকাম টু ব্র্যান্ড নিউ ভিডিও। আজকে মেরি কিংস আছে, মেরি কিংসে হিউজ টাইপের এই যে স্টেটনারি কালেকশন আসছে, যেগুলো কি ভাইদের এখানে অনেক প্রোডাক্ট তো চলে আসছে। কালার কসমেটিক্সের সব প্রোডাক্ট পাবেন আপনারা, পার্লারের সব আইটেম পাবেন, মানে এভরিথিং পাওয়া যাবে। ফেস ওয়াশ থেকে শুরু করে সব কিছু এখন থেকে আমাদের কাছে পাবেন। ঠিক আছে, সো আমরা হচ্ছে ফার্স্টে আজকে দেখাই মেসেজিং দিয়ে শুরু করব। ঠিক আছে, এই ফ্যানটা অফ করে দেন ভাই। ঠিক আছে, আমরা হচ্ছে ফার্স্টেই দেখাবো হচ্ছে কি এটা ভাইয়া মেসেজিং এরিয়া না? হ্যাঁ, মেসেঞ্জার। এটার দাম পড়বে অনলি 380 টাকা। 380 টাকা করে। ঠিক আছে, তো আমরা আরেকটা দেখিয়ে দিচ্ছি, যেগুলো হচ্ছে তোমার ওই যে মুখের ময়লা দূর করার জন্য খুবই ভালো। এটা মেসেঞ্জার টাইপের, এগুলো এটার দাম পড়বে অনলি 500 টাকা। 500 টাকা করে না? ঠিক আছে, ওকে। ছোট মিনি স্টেটার, এটার দাম পড়বে 270 টাকা। এখন কমে গেছে আরো দাম। হ্যাঁ, 270 টাকা। আচ্ছা, আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার দাম পড়বে শুধু 300 টাকা। 300 টাকা করে আছে, দারুণ দেখতে। আচ্ছা, বিএনজি স্টেটনার, ঠিক আছে, এগুলো কত ভাইয়া? এটার দাম পড়বে অনলি বিএনজি, এটা খুবই ভালো, এটার দাম পড়বে অনলি 1200 টাকা। 1200 টাকা করে। ওকে, সো আমরা হচ্ছে আরেকটা দেখাবো, এই যে এটা যে বিএনজির আপনার দেখে নেন, আসলে না এইভাবে দিলে আসলে হবে না। পুরো পুরো তো ওনাদের কতই দাও। আচ্ছা, আমরা একটা করে না খুলে দেখালে বোঝা যাবে আসলে না। এই ঠিক বুঝবেন আছে, কতই এটা কিসের কাজ বলো আসলে কি? ওকে, এটা দেখো, এটা বলো কতই থাকবে? কত করে ভাইয়া এটা? এটার দাম পড়বে 1200 টাকা। দাম বলে দিচ্ছি 1200 টাকা করে। ঠিক আছে, এটা হলো স্টেটনার, এটা হলো একটা নিয়ে স্টেট, আর এটার হলো পাওয়ার হলো 240 পাওয়ার। 240 ভোল্ট। ওকে, সো আমরা হচ্ছে আরেকটা দেখাই দিই, এটা দেখো ফ্ল্যাট আয়রন। এটা আবার হচ্ছে তোমার কার্লও করা যাবে। ঠিক আছে, জি। এটা কত করে আছে? এর দাম পড়বে 1400 টাকা। জিগজ্যাগ, এটা হচ্ছে করা 1400 টাকা বলে তোমার কার্ল করা যাবে। ঠিক আছে, এটা হলো জিগজ্যাগ, এটা হলো জিগজ্যাগ করতে পারবেন, এটা পড়বে হলো 1400 টাকা। এটা হলো প্যাকেট দেখান ভাইয়া, প্যাকেট দেখান আর বের করে আমি বলে দিচ্ছি। আচ্ছা, এটাতে ছবি দেওয়াই আছে। ঠিক আছে, এই যে এটা প্রাইস কত? এটা পড়বে 750 টাকা। 750 টাকা, এটা অনেক ভালো। ঠিক আছে, আমরা আরেকটা দেখাবো, এই যে এটা আরেকটা মডেল ভিএনজির, এটার দাম পড়বে 1400 টাকা। 1400 টাকা করে। না, 1400 না, এটা আমি ধরে দেবো 1200 টাকা। 1200 টাকা। ঠিক আছে, কেমি ব্র্যান্ডের গুলো সবচেয়ে এটা ভালো। সোকানি, এটা খুবই ভালো ব্র্যান্ডের সোকানি। হ্যাঁ, এটার দাম পড়বে সোকানি, আপনারা জানেন খুবই ভালো একটা ব্র্যান্ড। এটার দাম পড়বে 1700 টাকা। 1700 টাকায়। যে স্টেটনারটা হবে সেম, এই ছবিতে যা আছে তাই সবগুলো প্যাকেট খুলে দেখাতে না না, গেলে এই যে অনেক। একটু দিয়ে দেন, এই যে দেখেন 750 ফারেনহাইট হবে, এটা 360 সুইবেল পাওয়ার। ওকে, আচ্ছা, আমরা এখন আরেকটা দেখাচ্ছি তোমাদেরকে। এটা ভিএনজির 65 ওয়েটের। হ্যাঁ, এটা ফ্ল্যাট আয়রন দেওয়া 65 ওয়েটের। এটা কোয়ালিটি খুবই ভালো, এটা আমি দেখাইলাম না। আর এটার দাম পড়বে 1650 টাকা। এটা হোয়াইট কালার। ঠিক আছে, 1650। এগুলোর নাম্বার কত? আচ্ছা, এটা একটা দেখাবো, নাম্বার কত? প্যাকেট একটা করে ভাইয়া আপনি। এই মডেলটা সো বিএনজির এটা একটু দেখাই দিচ্ছি আমি তোমাদেরকে, এটা অনেক হেভি ওয়েট আর অনেক বেশি ভালো। তো এটা কত করে? এটা পড়বে শুধু 1300 টাকা। শুধু 1300 টাকা করে আছে। ওকে, তো আমরা হচ্ছে আরেকটা দেখাচ্ছি, এই যে এটা হলো তোমার এটা হলো ছবিটা। ভিগর, এটা কেচি দেওয়াটা, ঠিক আছে, কেচি সহটা। সুন্দর, মানে এটা দিয়ে হচ্ছে ইয়েও করতে পারবে, ঠিক আছে, স্ট্রেটনিংও করতে পারবে। এটা দিয়ে কালো করতে কালো করতে পারবেন। ধরেন ভাই একটু দেখাই দিই, এই যে এটা দিয়ে কিন্তু কার্লও করা যাবে, আবার হচ্ছে তোমার স্ট্রেটও করা যাবে। এটা অনেক ভালো। কত টাকা এটা? এটা দাম পড়বে শুধু 1100 টাকা। 1100 টাকা করে। আচ্ছা, আমরা আরেকটা দেখাবো, যারা একটু কমের মধ্যে চাচ্ছেন ভালো, এটা তাদের জন্য এটা, ঠিক আছে। কত করে ভাই এটা? এটা পড়বে শুধু 690 টাকা। 690 টাকা না? এটাও বেশ স্টেটনারি কাজ করবে। এই যে আমি একটু দেখাচ্ছি, এই যে দেখো, কমের মধ্যে খুবই ভালো। খুবই ভালো এটা। যারা কমে চাচ্ছেন, সবার পক্ষে তো সেম নেওয়ার মতো বাজেট থাকে না। হ্যাঁ, মানে বাজেটের ব্যাপার আছে। সর্বনিম্ন কত থেকে স্টার্ট? 270 টাকা হ্যাঁ, থেকে। এই যে এটা ভিগর, হ্যাঁ। এটা আরেকটা স্টেট ভিগর, এটা দাম পড়বে 1000 টাকা। এটা হচ্ছে 1000 টাকা। এটার প্যাকেটটা কোনটা? এই যে আপু, এটা প্যাকেট। ওকে, এটা হচ্ছে প্যাকেটটা। ঠিক আছে, এটা ওকে, কত ঠিক আছে। ভাইয়া? এটা হলো ভিএনজি আরেকটা মডেল। এটার প্যাকেট হচ্ছে এই যে এটা। এটা আপনি দেখেন, এটা দেখছেন, প্যাকেটটা দেখেন। ওকে, এটা কার্ল করার হ্যাঁ, জন্য। ঠিক আছে, এটা দাম পড়বে শুধু, নাম্বার কত? এটার নাম্বার হলো 2200। এটার নাম্বার পড়বে, এটার দাম পড়বে শুধু 1200 টাকা। 1200 টাকা। ওকে, সো আমরা তারপরে হচ্ছে যারা আরেকটা দেখাচ্ছি। তিনটা কাজ একসাথে করতে চান একটু কমের মধ্যে, তাদের জন্য এটা নিয়ে আসছি। হ্যাঁ, কত করে এটা? এটার দাম পড়বে অনলি 600 টাকা। এটাও 600 টাকা। এই যে এটা হবে, এই যে 2-in-1 হেয়ার বিউটি সেট। ওকে, এটা জিগজ্যাগ। ওকে, এই যে জিগজ্যাগ, যারা কাজ করতে চান জিগজ্যাগের, এই যে জিগজ্যাগ নাম্বার কতটা? এটাই থাকবে। ঠিক আছে, নাম্বার হলো আপনার ওয়াও, এটা অনেক সুন্দর, একদম ছোট ছোট তোমার ইয়া হবে, মানে হ্যাঁ, এটার দাম পড়বে শুধু 1200 টাকা। 1200 টাকা। ওকে, আরেকটা দেখাচ্ছি, এই যে এটা। এটা একটু দেখেন। যারা একটু কমের মধ্যে চান তাদের জন্য আমি এটা দেখাচ্ছি। হ্যাঁ, এই যে এইটাই থাকবে সেম। হ্যাঁ, সেম, এটা 650 টাকা। 650 কার্ল করার জন্য।
তারপরে এই যে কেমি ব্র্যান্ডের এটা কিন্তু স্ট্রেটনার, ঠিক আছে, এটা কত? এটার দাম 650। 650, ওকে। এটার দাম এই যে এই যে এটা একটু ভালোর মধ্যে কেমির, এটার দাম পড়বে 850 টাকা। 850 টাকা কেমি ব্র্যান্ড, এটা দিয়ে স্ট্রেটনার তাই না ভাই? জি। ওকে, প্যাকেট হচ্ছে এটা না? ঠিক আছে। আচ্ছা, আমরা আরেকটা দেখাচ্ছি। এগুলি নামাও নেই, ওটা আরও বক্স আছে, ওই নামাও নেই। তো কেমি ব্র্যান্ডের আমরা আরেকটা দেখাচ্ছি। এটা হচ্ছে প্যাকেটটা তাই না? এই যে এটা হবে প্যাকেটটা। সো এটার সাথে যে স্ট্রেটনার দেখাচ্ছি কত? এটা ক্যামেরি, এটা খুবই ভালো, এটা পড়বে 1200 টাকা। 1200 টাকা। এটা সোকানির আরেকটা গেটার, সোকানি যারা একটু ভালো ব্যান্ড চান তাদের জন্য এটা। হ্যাঁ, কত এটা? এটা 1600 টাকা। 1600 টাকা। আমি আর খুললাম না। এই যে এটা ক্যামেরি 3-1, এটা আপনারা সবাই চিনেন, এটা সারা বাংলাদেশ চিনেন, নাম বলা কিছু না, এটা দাম পড়বে 1000 টাকা। 1000 টাকা। এই যে ক্যামেরি, এটা আরেকটা কমের মধ্যে মডেল, 680 টাকা। 680 টাকা। এটা কেমি ব্র্যান্ড, 680 অনেক ভালো চলে। 680। তারপর এই যে এটা আরেকটা মডেল বিএনজি, খুবই ভালো চলে, এটার দাম পড়বে 1200 টাকা। 1200 টাকা পড়বে না? এটা ক্যামের, এটার দাম পড়বে 650 টাকা। 650 টাকা। আর আমি একটু মুখে বলে দিই, আমাদের কিন্তু হেয়ার ড্রায়ার মেশিন টেশিন সব আছে। আচ্ছা, সবগুলো এইসব আমাদের বললেই হবে, যেমন এই যে এই একটা দেখা এই একটা দাম 500 টাকা। আপনি আরও গেটার যেগুলি দেখতে চান সেগুলি আমাদের ফেসবুক পেজে ঢুকে যাবেন, ফেসবুক পেজে সবগুলি ছবি দেওয়া আছে। ওকে। আচ্ছা, আমরা আরেকটা দেখাচ্ছি। এই যে দেখো, এটা কত ভাই? এটার দাম পড়বে 650। 650। আর আপনাদেরকে আমি একটা সুবিধা দিই, আমরা মেশিন যারা দেখতে পারেন নাই, ভালো বুঝতে কষ্ট হয়েছে, তাদের জন্য একটা বুদ্ধি দিই, আপনারা আমাদের ফেসবুক পেজে চলে যাবেন, ওখানে সব মেশিনে সব কিছু লেখা আছে। ওকে। তো এটা একটা রয়েছে লাইট এটা একটু ওয়েটের মধ্যে। যারা একটু কমের মধ্যে চাচ্ছেন তাদের জন্য এটা অনলি 400 টাকা। 400 টাকা। কিন্তু 400 টাকা থেকে যে নর্মাল তা না, কিন্তু এটা নোভার 3-1, এটা আরেকটু নর্মালের মধ্যে আরেকটা, এটা পড়বে 600 টাকা। 600 টাকাই তো মোটামুটি এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম মেরি কিংসে। যারা শপে আসতে চাও চলে আসতে পারো, অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।